গাইস, ওয়েলকাম মাই চ্যানেল এনএস ব্লগ। সো আজকের ব্লগটা হলো যে ক্যাটেল ফার্মে যাব, ঠিক আছে। তো ক্যাটেল ফার্মে যাব, বরপেটায় ক্যাটেল ফার্মটা কোনো অন্য জায়গা না। তো ক্যাটেল ফার্মের একটা ছোট্ট মোটো ব্লগ বানাবো, যেহেতু জানোই এখন ব্লগ যে জায়গায় যায় মানে ব্লগ বানাইতেই লাগবে। তো বাদ দাও ওই সমস্ত কথা। তো ব্লগটা দেখো কেমন লাগে, আরও ব্লগের মধ্যে আরও অনেক কিছু আছে শেয়ার করার। তো ব্লগটা দেখো, কেউ যদি ইচ্ছা করো গিয়ে দেখতে পারো, অনেক মানে সুন্দর লোকেশনটা, ঠিক আছে। তো ক্যাটেল পাম্পের ব্লগটা বানাচ্ছি, তো চলো ক্যাটেল পাম্পটা দেখা যাক। আরও ভিডিওটা যদি কেউর ভালো লাগে তো লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। তো চলো ক্যাটেল পাম্পে যাওয়া যাক।